সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 জুলাই 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে বাপ্পি ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পরে দেখলাম বেশ কিছু পাকড়া গরু উনি সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছো বাজান? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি বাপ। তারপরে ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? চলছে বাপ, আমার উপরে দই বেচা কেনা ভালোই। সপ্তাহে 4টা প্রোগ্রাম হয়ে যাচ্ছে। 4টা প্রোগ্রাম মানে আমার প্রোগ্রাম তো আমি বলি তো যে খামারে প্রোগ্রাম দেওয়ার আমার সাথে সাথে প্রায় গরুগুলোই সেল হয়ে যায়। প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন গরু আসছে। সপ্তাহে নিত্য নতুন। এই যে আমার 12টার প্রতিবেদন আজকে দিব 12টা, আর একটা মুন্ডি বাচ্চার প্রতিবেদন দেব। আমার আরো 30টা বাচ্চা বিকালে ঢুকছে। 30টা বাচ্চা বিকালে আবার ঢুকবে। আচ্ছা, সেগুলো দেখাবো। হ্যাঁ, আজকে দেখানোর মতো যেগুলো আছে সেগুলো দেখাই, আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন। আজকে যে বাচ্চা দেখাবো আমি একটা ইন্ডিয়ান মুন্ডি ষাঁড় বাচ্চা দেখাবো। এই বাচ্চাটা বুলডের জন্য ব্যবহার করতে পারবে, আর মাংসের জন্য খুব ভালো ব্যবহার করতে পারবে। আর 12টা আমি একটা 8টা লট একটা 4টা লট বাচ্চা দেখাবো। চলেন দেখি। কাকা বাবু ভিডিওর শুরুতেই সাদা কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ কিউট একটা গরু। এটা সম্পর্কে একটু বলবেন। এই গরুটা বাবা হচ্ছে ইন্ডিয়ান গরু। ইন্ডিয়ান গরু? হ্যাঁ, এটা মুন্ডি, একটা সিং হবে না, ইন্ডিয়ান মুন্ডি একটা ষাঁড়। কোন বুলডের জন্য ব্যবহার যদি কোনো খামারি করে তার জন্য পারফেক্ট। এটা ব্রিডিং বুলের জন্য কেউ চাইলে ব্যবহার করতে পারবে, প্লাস মাংস উৎপাদন হবে। বয়সে কেমন আছে এটা? বয়স এটা 14 মাস হয়ে গেছে। 14 মাস হয়ে গেছে। আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন? কাকা এই গরুটা আমি হাইটে রাখছি, আর বাদ বাকি যে 12টা গরু দেখাবো এই গরুগুলোর আমি দাম বলে দেবো। আচ্ছা, প্রথম গরুটা শুধু হাইট। কেউ নেয় তাহলে আমার সঙ্গে সরাসরি কথা বলে নিতে হবে। তো চলেন পরবর্তী যেগুলো আছে ওগুলো দেখি। এই পাশে আবার বেশ কিছু পাকড়া গরুর একটা লট করছেন। কয়টা গরু আছে এই লটে? এই লটে 8টা গরু আছে। 8টায় রাথি শাইওয়াল বলি আমরা। 8টা গরু আছে, 8টায় রাথি শাইওয়াল। হ্যাঁ, পাকিস্তানি রাথি শাইওয়াল। তো প্রথম যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন। এটাও রাথি শাইওয়াল, এটার বয়স 12 মাস হয়ে গেছে। এই যে 8টা বাচ্চা আছে প্রত্যেকটা 12 মাস 13 মাস করে বয়স। 12 মাস 13 মাস করে বয়স হবে। এই বাচ্চাগুলো আমি 8টা একসঙ্গে লটে 1,20,000 করে রেট ধরছি। 1,20,000 টাকার লটের এটা হচ্ছে প্রথম গরু। প্রত্যেকটা গরু 1,20,000 করে। 8টা যদি কোনো খামারি ভাই একসঙ্গে নেয় তাহলে 1,20,000 করে পিস দিতে হবে, পার পিস। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটাও রাথি শাইওয়াল, লাল সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটাও 12 মাস বয়স। এই বাচ্চাটাও কোনো ভাই নিলে 24 সালের জন্য পারফেক্ট। আর 24 সালের গরুগুলো রেডি হয়ে যাবে। প্রত্যেকটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল। এবং আমি কিন্তু প্রতিটা প্রতিবেদনে বলি যে আমার খামার থেকে হয়তো একটা খামারি 10টা গরু নিল, দেখা যাচ্ছে একটা সমস্যা আমার নিজ খরচে ওটা আনবো, সেটা বাংলাদেশের মধ্যে হলে হয়। আচ্ছা, তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ছিল। তৃতীয় নাম্বারে 1,20,000 মানে গড়ের লটে যদি কোনো খামারি ভাই নেয় তাহলে লটে 1,20,000 করে পার পিস পড়বে। 3 নম্বরে যে গরুটা আছে এটাও রাথি শাইওয়াল। এই গরুটা একটু আনকমন গরু। হ্যাঁ, এটার বয়স কেমন? এটাও 12 মাস বয়স। 12 মাস বয়স। 24 এই গরুগুলো হয়ে যাবে। একবার পারফেক্ট গরু হবে এগুলো। তো এটা হচ্ছে 8টার লটের 3 নাম্বার গরু। এভারেজ দাম 1,20,000 করে পার পিস। দরদাম করা যাবে কি? দরদাম আমরা সাধারণত ইউটিউবে প্রায় কাছাকাছি দাম দিই। সামনাসামনি হলে নালে কম বেশি হয়, সামান্য কিছু দরদাম করতে পারবে কোনো খামার। পাশে 4 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন রাথি শাইওয়াল, এটাও লাল সাদা মিক্সড একটা বাচ্চা। বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা কোনো খামারি ভাই যদি নিতে চায় তাহলে দেখার মতো বাচ্চা, দেখার মতো শৌখিন গরু এগুলো শৌখিন গরু। তো এটা হচ্ছে এগুলো সেলও বেশি হয়। 8টার প্যাকেজের এটা হচ্ছে 4 নম্বর গরু। এটাও সাইড করে দেন। 5 নাম্বার যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন। এটা একটু সাদার মধ্যে লাল আছে। এই বাচ্চাটাও খুব পাকড়া বাচ্চা এবং দেখতেও খুব সুন্দর। আর একই সাইজের বাচ্চা 12 মাস 12.5 মাস এর উপরে নাই। সব প্রত্যেকটা গরুই খাবার দাবারে ঠিকঠাক, একদম সব ঠিকঠাক আছে, কোনো গরুর কোনো সমস্যা নাই। আর আমরা সাধারণত যখন খামারে ঢুকো তখন কিন্তু আমরা ভ্যাকসিন করেই ঢুকাই। আমার খামারটা একটু দেখাও খামারে ভাই। 100-র উপরে গরু। তো আমাদেরও কিন্তু ভয় আছে, সেটাই। আর সরকার থেকে ফ্রি ভ্যাকসিন দিছে, আমার দিতে তো অসুবিধা নেই, সেটাই। এটা ছিল 5 নাম্বার। পাশে 6 নাম্বার কিউট একটা আছে। একটা কিউট মানে এই গরুটা কোন মডেল কি সমস্যার খামারি ভাই বিশ্লেষণ করবে, আমি আর এই গরুটা সম্বন্ধে বলতে দেখানো। হ্যাঁ দেখানো। তো 8টার লটের 6 নাম্বার। এভারেজ দাম রাখছেন 1,20,000 করে পার পিস। খুব বেশি দরদামের সুযোগ নাই, হালকা কিছু সুযোগ আছে।
তো একসঙ্গে 10টা নিলে হয়তো আমরা একটা সুযোগ দিতে পারি। 10টা বলতে 8টা যদি বাচ্চা একসঙ্গে কেউ নাই তাহলে আমি কিছুটা কনসিডার করতে পারবো। পাশে 7 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে এটাও আপনার ওই রাতি শাহওয়াল, এই বাচ্চাটা বাবা খুব সুন্দর। 8টা বাচ্চা কারো চাইতে কেউ কম না, কারো থেকে কেউ কম না। না আচ্ছা, প্রতিটা গরুই একদম সম্পূর্ণ সুস্থ। তো আগ্রহী কোনো ক্রেতা চাইলে ফার্মে এসেও গরুগুলো দেখতে পারবে, দেখেও নিতে পারবে। আমি সাধারণত খামারি ভাইদের বলি যে আপনারা পক্ষে খামারে আসেন, খামারে এসে দেখে তারপরে নেন। আমার এখানে এই প্রতিবেদন বাদেও তো আরো 50টা গরু আছে যেগুলো পছন্দ সেটা নিতে পারবে। তো 8টা লটের সবশেষ 8 নাম্বার যেটা নিয়ে আসছে এটা একটা কিউট বাচ্চা, এটার বয়সও 12 মাস মতো আছে, 12 মাসের মতোই হবে। তো এই 8টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন এভারেজে 1,20,000 করে 9,60,000 একটা বাচ্চা। এই 8টা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় 9,60,000 টাকা দাম। আচ্ছা, এবার 4টার একটা লট আছে, চলেন দেখাই। এই পাশে আবার 4টা গরুর একটা লট নিয়ে আসছেন। 4টা লটের প্রথমে যেটা আছে রাতি শাহওয়াল 4টার এই বাচ্চাগুলোর বয়স একটু কম আছে, 9 মাস করে হয়েছে, 9 মাস করে। তো এই 4টা লটে কেমন দাম? এই 4টা বাচ্চা যদি কোনো খামারি ভাই একসঙ্গে নেয় তাহলে আমি 92,500 করে 92,500 করে এই 4টা গরু দিতে পারবেন। এটা ছিল প্রথম। দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা একটা লালেরপুর সাদা খুব সুন্দর কিউট বাচ্চা, ওটা নিলেও ওই 92,500 পড়বে। দরদামের সুযোগ আছে? দরদামে খুব একটা বেশি সুযোগ নাই, কাছাকাছি। দর্শক ভাইরা চাইলে সরাসরি এসেও দেখতে পারে, কারণ ক্যামেরায় ছোট গরু বড় লাগে, বড় গরু ছোট লাগে। আর সবচেয়ে খামারি ভাইদের আমি একটা কথা বলবো, আপনারা যদি পারেন সরাসরি আসবেন। যারা প্রবাসী আছে, বাড়িতে কেউ না কেউ আছে, তাদের একজনকে পাঠায় দেন, ভিডিও কলে আপনার সঙ্গে দেখে। এখন তো প্রযুক্তি, উন্নত প্রযুক্তি, তো দেখে সরাসরি ভিডিও কলে দেখে কথাবার্তা দরদাম করে নিতে পারবেন। পাশে 3 নাম্বার যেটা আছে ওটা একটা খুব সুন্দর একটা বাচ্চা, ওটাও সাদা পাকড়া একটা লাল কদম যেটা আছে। ওই বাচ্চাটার বয়সও 9 মাস করেই। এগুলো 25 কে টার্গেট করলে ভালো হবে। 25 টার্গেটে 24এও খাটবে, কিন্তু 25 হলে সবচেয়ে বেটার হবে, বড় সরো হবে। তো এটা হচ্ছে আপনার 4টার প্যাকেজের 3 নাম্বার। এটাও সাইড করে দেন। 4 নাম্বার যেটা আছে 4 নম্বর একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা লাল সাদা মিক্সড, ওটাও রাতি শাহওয়ালি বলে, ওগুলো পাকিস্তানি বিট কিন্তু ওটা। তো এই 4টা বাচ্চা দিয়ে একটা লট করছেন। সঙ্গে যদি কোনো খামারি ভাই 4টা একসঙ্গে নেয় 92,500 করে। 92,500। একটু দরদামের সুযোগ আছে। তো ঠিক আছে, বেশি না। তো ঠিক আছে কাকা বাবু, ভালো থাকবেন আপনি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।